चम्पानी नगर घर नामे चाँदी सदागर আমারও সাথে বাদি করেছি রে অন্তর যতবার গেলাম আমি চম্পানি নগরে পূজো খাওয়ার তরি চা দেবী শুধু আমারে অপমান করি শনকা যদি পূজো মরে স্বর্ণ ঘট দিয়াও সেই পূজো ভঙ্গ করছে চা দেবী বাম পদ দিয়া বানিয়ার ঘরে চা দে তুমি জন্মনি অহংকার দেখালে মরি এক এক সর্বনাশ করিব আমি তোমার চম্পানি নগরে সর্বস্ব তোমার নষ্ট করেছি চা তবু তুমি আমার চরণে করনি মাথা নত তাই তো দিদিনে তোলার যুক্তি অনুসারে ছুটে যাব আমি দেব সবার মাঝারে সেটাই রে চানির তৌষা ছলে বলে কৌশলী নিত্যের তাল ভঙ্গ করি আমি নিয়ে আসবো মর্ত ধামে মারিয়া জন্ম দেব বণিকের ঘরে তবেই আমার পুজো প্রচার হবে জগত মাঝারে বিলম্ব আমি আর না করিলাম প্রয়োজন এই মুহূর্তে দেব সবার মাঝারে করিলাম গমন ফিরে গেছে আমি রয়ে গেছি আমার এই ইন্দ্র সভায় না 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 অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই এই পূর্ণদেব সভাকে পরিত্যাগ করে আমি ওই মুহূর্তে গমন করবো আমার ওই ইন্দ্রাণীর নিকটে পদ্মাবতী রইল দাদা তব চরণে আমার শতকোটি প্রণাম আশীর্বাদ করে পদ্মাবতী তুমি বিশ্ব মাঝারে যেন বিশ্ব পূজিত হতে পারো কিন্তু পদ্মাবতী দাদা জানি না আজ এই আমার কি আসা অভিপ্রায় নিয়ে দুর্গার বেগে ছুটে এসেছে আমার পূর্ণদেব সবাই তুমি বলতে পারো কি কারণে এসেছে আমার পূর্ণদেব সবাই পড়েছি বড় এই বিপদে তাই দাসে আছি তব দেব সবার মাঝারি ওগো দাদা তুমি যদি আমার এই বিপদের সময়ে সাহায্য করো তবে হয়তো আমি বিশ্ব মাঝারি আমি দেবী হতে পারবো পদ্মাবতী হ্যাঁ দাদা আজ জানি না এমন কি বিপদে পড়ে তুমি আমার পূর্ণদেব সবাই পদার্পণ করেছ তাই তুমি প্রকাশ করো তোমার বিপদের কথা না চাইবো ধনরত্ন না চাইবো দেব সিংহাসন হাতে হাত রেখে সত্য যদি করো গো দাদা তোমার চরণে করিব বাণী নিবেদন পদ্মাবতী হ্যাঁ দাদা এ যে অসম্ভব আজকে আমি তোমাকে কথা দিয়েছি তুমি এমন কি বিপদে পড়ে তুমি আমার পূর্ণদেব সবাই পদার্পণ করেছ তাই তুমি তোমার মনের ভাষা প্রকাশ করো তার পরিবর্তে তোমার সঙ্গে প্রত্যেক হবে ত্রিশত্ব অঙ্গীকারে আবদ্ধ না পদ্মাবতী না এ অসম্ভব আমি তোমার সঙ্গে ত্রিশত্ব যে অঙ্গীকারে আবদ্ধ হতে পারছি না দাদা সত্য যদি না হিবা করিবি পারব না আমি আমার বিপদের কথা তোমায় বলিতে পদ্মাবতী হ্যাঁ দাদা বেশ বেশ জানি না এমন কি আশা নিয়ে ছুটে এসে আমার পূর্ণদেব সবাই তোমার মনের আশায় পূর্ণ হক পদ্মাবতী এসো আমি তোমার সঙ্গে ত্রিশব্দে অঙ্গীকারে আবদ্ধ হচ্ছি এক সত্য দুই সত্য সত্য তিন বার যাহা বলবে আমি পালিব শতবার ও বলি ও গো দাদা আরে কেমনই পাইব চাঁদের পূজা পদ্মাবতী আরে শোনো শোনো হয়ো গো দাদা বলে যে তোমারে
তোমারি বারো মাসি তেরো পূজা সব দেবে পায় সত্যি সত্যবতী দাদা আগে তুমি সত্যই বলেছ আর আমার কি হয়েছে জানো তাই প্রকাশ করো প্রকাশ করো পদ্মাবতী বলি মনে বড় দুঃখ বড় কষ্ট বড় জ্বালা বড় যন্ত্রণা সহিতে আর পারি না তাই তো আসিয়া আছি দেবীর ভুবনে কিছু আনন্দ উপভোগ করিব বলে তোমার ভাষায় আজ আমি কিছুই বুঝতে পারছি না পদ্মাবতী এই তো দেবসভা দেবসভারে মাঝারি সর্বদেবগণের মাঝারি নিত্য করে স্বর্গের অপসর অপসরী হ্যাঁ তা অবশ্যই তাতে তো বড় আনন্দ পাই দেবতা নগরী দেবগণীরা হ্যাঁ সেই আনন্দই যে আমি উপভোগ করতে এসেছি দাদা আমি চাই দেবসভার মাঝারি নিত্য দর্শন করিতে পদ্মাবতী হ্যাঁ দাদা তুমি হয়তো আজ তোমার মনের ভাষা প্রকাশ করেছো সত্য যে এসে অভিপ্রায় নিয়ে তুমি আমার পূর্ণ দেব সভায় পদার্পণ করেছো এই দেবরাজ ইন্দ্র হয়ে আমি বলছি সেই আশা তোমার হয়তো আমি পূর্ণ করতে পারবো না তুমি হয়তো জানো না পদ্মাবতী ইতিপূর্বেই কিছুক্ষণ আগেই নিত্য কি সমাপ্ত হয়ে আজকে নিজ নিজ কুটিরে সবাই ফিরে গেছে তাই তো এই মুহূর্তে পুনর্বার দেবসভার আয়োজন করা আমার পক্ষে তাই অসম্ভব পদ্মাবতী কিন্তু দাদা তুমি যে আমার হাতে হাত রেখে করেছো সত্য পদ্মাবতী সত্য যে বা করে লঙ্গ তা যে নরকে বাস যে করে সত্যকে পালন তার হয় স্বর্গে বাস আমি জানি পদ্মাবতী জানি যে সত্যকে লঙ্ঘন করে তার নরকে বাস যে সত্যকে বোঝায় রাখে তার স্বর্গে বাস কিন্তু আমি কি করবো আমি যে কিছু বুঝতে পারছি না আমি তো বারবার করে তোমাকে বলছি আমি যে তোমাকে নিস্তাগিত পরিদর্শন করাতে পারবো না পদ্মাবতী নিত্যেই যদি সত্যিই পারদর্শী হয়ে থাকি তবে কেন কিসের কারণে পুনর্বায় নিত্য করতে পারবে না দেব সবারই কথা মতো এই দেবতা নগরী পদ্মাবতী আজ তুমি হয়তো জানো না ওনের দৌষা আমার প্রধান অপসরা অপসরি তারও নিত্য কি সমাপ্ত করে নিজ গুটেরা ফিরে গেছে এখন পর্যন্ত হয়তো নিত্য প্রসাদ পরিত্যাগ করেনি তাদের তো জীবন আছে তাদের তো প্রাণ আছে পদ্মাবতী তাদেরকে এ সময় কি করে আমি আনয়ন করবো বলতে পারো বেশ দাদা বেশ আর দরকার নেই আমার নিত্য দর্শন করার যেই পথে আমি করেছি প্রভু সেই পথে আমি বেরিয়ে যাব তবে যাওয়ার সময় বলে যাই আমি আমার সিচুয়ায় ফিরে যাব না দাদা তবে যাবো ফিরে আমি সর্বদেবগণের কাছে কিন্তু কেন দেবগণকে আমি উচ্চ স্বরে বলবো দেবরাজ ইন্দ্র কথা দিতে জানে কথার মান রাখতে জানে পদ্মাবতী দাঁড়াও পদ্মাবতী দাঁড়াও সত্যি আজ তোমাকে আমি কথা দিয়েছি কথা তোমাকে পালন করতেই হবে তুমি জানি না আজ কি ভাষা দিয়ে ওই অনুত উষাকে পুনর্বার আনয়ন করবো আমার পূর্ণদেব সবাই তবে তুমি বিশেষ কিছুক্ষণ বিশ্রাম করো আমি এই মুহূর্তে পুনর্বার নিত্য দিতে আয়োজন করবে পদ্মাবতী শুধু নিত্যের আয়োজন করলে তো হবে না দাদা তবে আমার নিত্য দর্শন করব স্বর্গের প্রধান নর্তক নর্তকী হ্যাঁ তারা যে কেমন নিত্য পারদর্শী তা আমি যাচাই করতে চাই পদ্মাবতী আজ তোমার ভাষা আমি বুঝতে পেরেছি সত্য আজ অন্য দৌষার নিত্য দিন তুমি পরিদর্শন করতে চাও হ্যাঁ কিন্তু তুমি তো জানো তারা বড় ক্লান্ত এ মুহূর্তে হয়তো তারা নিত্য গীত করতে সক্ষম হবে না তাই আমার আরো অনেক অপসর অপসরে রয়েছে তাদের নিত্য গীত তুমি পরিদর্শন করো কিন্তু অনির্গুল স্বরে নিত্য গীত নয় না দাদা না আমি জানি স্বর্গে রয়েছে আরো অপসরী তিলমা মধুরমা আরো অনুপমা গন্ধর্ব রয়েছে পুত্র
তাদের নিত্য আমি করিব না দর্শন, তবে নিত্যের পারদর্শী যে জন তারই নিত্য করিব দর্শন। বেশ ভালো, নিত্য প্রতিদিন করে অনিরুদ্ধ উষা কোন মঞ্চে, পদ্মাবতী অনিরুদ্ধ উষা প্রতিনিয়ত নিত্য গীত করে এ খোলা মঞ্চে, কিন্তু আজ অন্য কিন্তু রূপে হবে নিত্য। যেমন যেমন আজ এই বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে তুমি গন্ডি রেখা কেটে দেবে, সেই গন্ডির মাঝে থাকবে একটি কাঁচা সারা, তারপর কাঁচা সারার মাঝে উষা নিত্য করবে ততই ততই করে। এক হাতে থাকবে তেলের বাটি, এক হাতে থাকবে জলের ঘটি, মস্তকের ওপর থাকিবে ফুলের সাজি, ময়ূরের পেখমে নাই তুলেই করিবে নিত্য, নিত্যের তাল যেন না ভঙ্গ হয়। সত্যবতী আজ তোমাকে যখন আমি কথা দিয়েছি তোমার কথা মতোই আজ নিত্য গীতের আয়োজন করব, তাই তুমি কিছু মানে বিশ্রাম করো। এই মুহূর্তে দেবশ্রী নারদকে স্মরণ করে আমি এক এক করে 33 কোটি দেব দেবীকে স্মরণ করাবো, অবশেষে ছুটে যাবে অনন্ত উষার কুটিরেই, তাদেরকে সঙ্গে করে নিয়ে আসবে পুনর্বার আমার এই পূর্ণদেব সবাই শুরু করব পুনর্বার নিত্য গীত। কেমন বেশ, তবে জানি না আমার আশীর্বাদে পাওয়ার যোগ্য রয়েছে কিনা তোমার কাছে, তবু করজোরে বিনতি করে বলি দাদা তুমি মোরে আশীর্বাদই করো, দেবীর মুকুট আমি যেন তোমার হাতে আমার মস্তকে পরিধান করতে পারি। ভদ্রবতী আজ জানি না এমনকি আশীর্বাদ তোমাকে প্রদান করব, তবে আমি আশীর্বাদ প্রদান করছি ভদ্রবতী তুমি যেন বিশ্বমাসারে বিশ্ব পূজিত হতে পারো। জয় হোক দেবরাজ ইন্দ্রির জয় হোক, জয় হোক এই দেব সবার জয় হোক। আজ কি আমি বড় ভুল করলাম, আজ অন্য উষাকে আবার পুনর্বার আমি ডাকি কি করে? না না না, পদ্মাবতীকে যখন আমি কথা দিয়েছি অনির্দ উষাকে ডেকে পুনর্বার নিত্য গীতের আয়োজন করতে হবে আমাকে, তাই কোথায় কোথায় দেবশ্রী নারদ? নারদ নারদ একই দেবরাজা জামাই স্মরণ করে কেন, তাই আমি বিলম্ব না করি এই মুহূর্তে ছুটে যাব দেব সবার মাঝে। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সুধারিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সুধানিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। নারদ নারদ কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান।
देवश्री देवश्री नारायण आज तुम्हें क्यों हमें डेके जान क्यों देव देवराज आज महत्व थी पद्मावती एस पूर्णदेव सभा आज अनुरोध सर नृत्य गीत परिदर्शन करबे तो पद्मावती के कथा दिए तो पुनर्बार कर देव सभार आयोजन तलम्ब ना कर तुम्हें छूटे जाए तेतरिश कर देवदेवी का तक निमंत्रण दिए नहीं आसार पूर्णदेव सभा अवशेष छूटे जाए अनुरोध सार कूटे तक संगे कर नहीं आसबे आर हमारे पूर्णदेव सभा देवश्री नारद क्योंकि एक ही देवराज नृत्य नाच करे तो मन से नृत्य मान खुली फेले तुम्हारे भाषा में बुझते पे सत्य तुम्हें बोलते चाहो अनुरुदा निज कुटरे फिर जाए नृत्य पोशाक मान पर देवश्री এদিকে আমি পদ্মাবতীকে কথা দিয়েছি তারা যেন অবশ্যই ছুটে আসে আমার পূর্ণদেব সভায় কারণ পদ্মাবতী উনি তো উষার নৃত্যগীত ছাড়া আর অন্য কারো নৃত্যগীত পরিদর্শন করবে না তাই পুনর্বার দেব সভার আয়োজন করেছি বিলম্ব না করে তুমি ছুটে যাবে উনি তো উষার কুটিরে কেমন বেশ দেবরাজ তবে একটি কথা দেব শোনার আজকে হয়তো উনি তো উষা পুনর্বার আমার পূর্ণদেব সভায় আসতে অস্বীকার করবে अवश्य তবে বিলম্ব না করে তুমি ছুটে যাও এক এক করে ওই ৩৩ কোটি দেবদেবীর কাছে কেমন বেশ দেবরাজ বেশ তাই তো দেবরাজ বলে গেলেন আজ আমায় পুনরায় যেতে হবে উষানুরুদ্ধর কুটিরে তাই তো সর্বাগ্রে যাব আমি সকল দেবদেবীর কাছে ৩৩ কোটি দেবদেবীকে আমন্ত্রণ করে নিয়ে আসবো দেব সভার মাঝে আর উষানুরুদ্ধরকে কোথায় ছিল রে মধুমাখা কথাই ছিল রে মধুমাখা হরিনা কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা নদিয়া নগরে সুচি মাতার ঘরে নদিয়া নগরে সুচি মাতার ঘরে উদয় হল নিমাই চা কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা কে আনিল রে কথাই ছিল রে মধুমাখা হরিনা নারায়ণ নারায়ণ তাই তো ওই তো দেখা যায় ৩৩ কোটি দেবদেবার মাঝে আমি এই মুহূর্তে প্রবেশ করব হ্যালো হ্যালো
स्वर्ग थेके नृत्य गीत करिये आम्रा आमादेर कुटीर प्रांगणे प्रवेश करछि गो ताई चलो अरे विलम्ब नाही प्रयोजन ओई देखा जाय आमादेर कुटीर प्रांगणेर द्वार ताई चलो बेश प्रभु बेश एहि मुहूर्ते आम्रा जाबो कुटीर प्रांगणे चलो बेश प्रभु चलो करे मरलि सबे करे मरलि सबे मरलि वाला प्रभु आज আমরা হয়েছে 33 কোটি দেবদেবী আমরা সেবা দাস হায় গো হে প্রভু সকলি দেবগণি বনি সবার কাছে যাই আমরা নিত্য গীত করিতে সত্য বলিছ তাই তো প্রাণ না আছি যখনই তুমি বললি আমি কেন পারব না চলো না গো তুমি আমার জন্য সজ্জা পেতে দাও সে কথাই রয়েছে
যে নারীরা করতে পারে স্বামী সেবা হ্যাঁ হ্যাঁ একমাত্র হবে তারাই স্বামী সোহাগিনী নারী সত্যি বলছো আজ তোমার সুন্দরী করে আমি সত্যে পেতে দেব আজ তুমি এই সত্যতে তুমি বিশ্রাম করিবে তাই হবে গো তাই হবে প্রভু বলো শুনো বিশ্রাম করো ও গো প্রাণ রমণ রীতি ভূষণ বাবা সবতি হৃদয়র তন স্বামী ও গো রীতিভূষণ হৃদয় যতন স্বামী সাধু সাধু রীতিভূষণ হৃদয় রতন স্বামী রীতিভূষণ হৃদয় রতন স্বামী ও গো প্রাণ রমণ রীতিভূষণ হৃদয় রতন নারায়ণ নারায়ণ ওই তো দেখা যায় উষা নরেন্দ্র কুটির তাই তো আমি বিলম্ব না করি আমি প্রবেশ করি উষা নরেন্দ্র কুটির উষা অনুরুদ্ধ অনুরুদ্ধ উষা উষা এই উষা অগো স্বামী আজ তুমি কাঁচা নিনে আমায় কেন তুমি জানালি গো ওগো প্রভু না জানি আমাদেরকে ওই দ্বার প্রাঙ্গণ হতে উষা অনুরোধ বলে ডাকি গো তাই চলো না আমাদের দ্বার প্রাঙ্গণে কে এসেছে তা আমরা নিজ নয়নে দর্শন করি বেশ প্রভু বেশ চলো তাই চলো আমি দেখে আসবো নিজ নয়নে একই নারদ দবতরের প্রণাম হইব
आशीर्वाद करी दीर्घजीवी लाभ करो। ताई कुटीर प्रांगणी खानिक विश्राम करो। ना अनुरोध आमी विश्राम करते आसिनि। तबे केन गो? एसेछि तोमादेरके पुनराई निमंत्रण जानाते। निमंत्रण? हाँ। किसे किसे निमंत्रण नारदा? आर बोलो ना अनुरोध। उषा तोमादेर ए मुहूर्ते जेते होबे पुनराई देवसभार माझे दिए। किन्तु केन केन जेते होबे सेई पूर्ण देवसभार माझे? बोलो नारदा बोलो। জানিনা কোন দেবী মর্তদান হইতে এসেছি দেবসভার মাঝেতে, তাই তো পুনরায় দেবসভাতে তোমাদেরকে দেবরাজ আমন্ত্রণ জানিয়েছি। তাই আমার সঙ্গে এই মুহূর্তে যেতে হবে এই দেবসভার মাঝে। ওকে নারদা আজি বলতে পারো গো আমরা কি করে সে নিত্যগীত করতে পারবো গো? আমরা বলো কালন্ত এহেনি মুহূর্তে আমরা ইন্দ্র সভা থেকে আমরা নিত্যগীত করে আসলাম নিজের কুটির প্রাঙ্গণে, আমরা যে পারবো না গো, পারবো না। সত্যি বলেছ উষা, এই মুহূর্তে তো তোমরা এসেছো নিজের কুটির প্রাঙ্গণে। আমি দেবরাজকে বুঝিয়ে বলেছিলাম, কিন্তু দেবরাজ বলেছি যদি আমার আমন্ত্রণে না আসে উষানুত তবে দুষ্ট হয়ে তোমাদের কি করতে পারে অবিশ্বাস। না না রত না, অমন কথা বলো না গো। হ্যাঁ উষা অনুরুদ্ধ, তোমরা তাই বিলম্ব না করে এই মুহূর্তে চলো চলো যাই দেব সবার মাঝে। বেশ কে বেশ নারদা, আমরা যাব ঠিকই। আমরা প্রত্যেকদিন সে হরগড়ে চরণে আমরা পুষ্পন্দন দিয়ে আমরা সে ইন্দ্র সভাতে যাই। আজও আমরা হরগড়ে চরণে পুষ্পঞ্জলি দিয়ে আমরা যাবো ইন্দ্র সভায়। খনেক্ষণ তুমি বাইরে অপেক্ষা করো, আমরা এর মধ্যে পুজো করে আমরা সে আসবো। বেশ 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 উষা অনুরুদ্ধ, তবে বিলম্ব নাই করো আর তাড়াতাড়ি এই মুহূর্তে আসবে দেবসভার মাঝে। তাই হবে গো তাই হবে। হ্যালো বেশ প্রভু জানো তাই তো। ও গো মা জানি না তোমার সাধনে ভাষা, আজই তোমার এই চরণে প্রণাম করি আমরা যাবো আমার ইন্দ্র সভায় নিত্যগীত করতে। জানি না মা গো আমার মনে মন কু গাইছে গো, জানি না মা আমায় সহায় রেখো মা গো, তুমি আমায় সহায় রেখো। অ গ জয় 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 হর গরি জয় জয় মা জয় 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 হর গরি জয় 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 হর গরি জয় জয় গো জয় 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 হর গরি জয়। ওই না ধূপ জ্বলে দীপ জ্বলে
राजा कोनी দেবরাজ ইন্দ্র অভিশাপ করবি গো না গোসাবতী না গো না তাই তুমি চলো না গো আমরা দুইজনে ওই আমরা দেবরাজ ইন্দ্রের কাছে প্রবেশ করি চলো চলো এসো বনি গো Thank you.
মনে পড়ে না তোমা আরেক বংশী আমি হারিয়ে ফেলেছিলাম কত না কষ্ট বুকের মধ্যে লাঞ্ছনা গঞ্জনা পেয়ে আমি আবার তোমায় খুঁজে পেয়েছি আর আমি তোমায় হারাতে চাই না সবতি না আমি হারাতে চাই না তুমি আমার কথা বলে আমাকে দুর্বল করে ফেলো না গো ও গো সবতি আমরা যে নারদকে কথা দিয়েছি আমরা যেই করে হোক না কেন মাতা হরগরির চরণে পুষ্পাঞ্জলি দিয়ে ছুটে যাব আমরা ইন্দ্র সভায় জানো গো আজকে যদি আমরা ইন্দ্র সভায় না যাই আমাদের কি যে অভিশাপ করবে গো বেশ প্রভু তাই চলো যখন তুমি বলবি যেতে হবে ইন্দ্র সভায় হ্যাঁ গো হ্যাঁ আমি যাব আমি চাই না আমাদের জন্য দেবনাথ ইন্দ্র আমাদের জন্য অপমান হোক আমি চাই না গো চলো প্রভু চলো ওহ গো চলো চলো ও প্রাণ না চলো প্রাণ মনি সাথে তাই চলো সবাই চলো